নিয়ামার ব্র্যান্ডের 0.6 এটা কিন্তু চারটা কালার দেখেন, হোয়াইট, ব্ল্যাক, বেগুনি কালার আছে। এটাকে আমরা টান দিয়ে খুলে এটাকে ওয়াশ করতে পারবো। তোরে আবার এসএস এসএস আর এটা ঢাকনাটাও কিন্তু এসএস এর, পলিটা উঠলে ঢাকনাটা এসএস আসবে এবং জায়গায় বসে রাখবেন, বাচ্চাদের রিস্ক নেই, এটা ভিতরে হাত যাবে না, কোনো শর্ট করবে না, হট হবে না। তো এটা রেট দিব মাত্র অনলি 1250 টাকা। চমৎকার কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা রেড কালার, একটু দেখাই দিব। এটা ভিতরে স্টিল, বাইরে স্টিল। 1450 টাকা, যেটাই নেন 1450 টাকা থাকবে। বাতিগুলো জ্বলবে চারদিক থেকে। আর চাটা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হবে, এটা অটোমেটিক হয়ে যাবে। এটার দাম থাকবে মাত্র 2500 টাকা। এটাও ডাবল প্রোটেকশন, স্টিল এবং ফাইবার। চাকা খাবেন না, এটা যারা নেবেন 2050 টাকা পড়বে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে চমৎকার কিছু ইলেকট্রিক ক্যাটেল দেখাবো। শীতকালে কিন্তু আপনারা সবাই এরকম ক্যাটেল খুঁজে বেড়ান, কারণ ইনস্ট্যান্ট যাদের চা কফি খেতে হয় কিংবা ডিম সেদ্ধ, আর এছাড়া সারা বছরই কিন্তু অফিস কিংবা বাসাবাড়িতে এরকম ক্যাটেল আমাদের সবাই লাগে। তো আজকে ক্যাটেল দেখানোর জন্য আমরা চলে এসেছি নিউ ভাই ক্রোকারিজ, কাশেম ক্রোকারিজে, কাশেম ভাইয়ের কাছে। কাশেম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো ভাই, অনেক ক্যাটেল রাখছেন তো আজকে। হ্যাঁ, অনেক ক্যাটেল রাখছি। সামনে শীত আসতেছে, আমাদের চা কফি খাইতে হয়, ইভেন আমাদের গরম পানি দরকার হয়, অজুর পানি দরকার হয়, গোসলের জন্য পানি দরকার হয়। আজকে এই জিনিসগুলো যদি আপনার বাসায় থাকে, এই ধরনের ইনভেস্টমেন্টগুলো দ্রুত করতে পারবেন। এটার আমরা মিনি গিজার বলবো। মিনি গিজার বলবো, আচ্ছা। এটা কিন্তু গিজারে তো আমরা শুধু গিজারের কাজ করি, বাথরুম থেকে একটা জিনিস চাই না খাইতে পারবো না, আমরা এটা নিয়ে টেবিলে স্বাচ্ছন্দ্য বোধ হয়ে আমরা চা খাইতে পারবো। ওকে, একটা গেস্টের সামনে এটা দিতে পারবো। একটা গেস্টের যদি বাথরুম থেকে যদি গরম পানি গিজারে নিয়ে আসি, এটা খুব খারাপ দেখা যাবে। আচ্ছা, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা টেবিলে বসে গল্প করব, মিনিটের ভিতরে আমাদের কাজ শেষ হয়ে যাবে। ওকে, কোনটা থেকে শুরু করা যায়? শুরু করবো আজকে সামনের দিকে আসি, আমরা মিনি থেকে শুরু করব। আচ্ছা। যারা অফিসিয়ালি বা যারা ব্যাচেলার আছে, যারা স্টুডেন্ট আছে, তাদের জন্য এই যে কেটেলগুলো আছে না, খুবই প্রয়োজনীয়। ওকে, আবার তারপরে এইদিকে দেখেন আরো আছে, এদিকে আরো আছে। আমরা প্রত্যেকটা এক এক করে দাম বলবো এবং নামটা বলবো, ব্র্যান্ডটা বলে দিব, ঠিক আছে? ওকে। তো আমরা সর্বপ্রথম এখানে নিয়ামার ব্র্যান্ডের 0.6 এটা কিন্তু চারটা কালার দেখেন, হোয়াইট, ব্ল্যাক এবং আপনার এটা কি কালার, গ্রে কালার আছে, তারপরে বেগুনি কালার আছে। এই চারটা কালারই আছে, চারটা কালার দাম একটাই থাকবে, সাইজও একটা। এটাকে আমরা টান দিয়ে খুলে এটাকে ওয়াশ করতে পারবো, চাইলে একটু ডিম সিদ্ধ দিতে পারবো। ভেতরে আবার এসএস এসএস আর এটা ঢাকনাটাও কিন্তু এসএস এর, পলিটা উঠলে ঢাকনাটা এসএস আসবে এবং ডাবল প্রোটেকশন করা। এখানে দেখেন ভিতরে আপনার স্টিল, হিট লাগবে না, বাইরে ফাইবার আছে। ছাকা খাবেন না, বাচ্চাদের ধরলেও ছাকা খাবেন না। এখানে অন সুইচটা দিয়ে দিবেন, অফ সুইচটা দিবেন, অটোমেটিক পানি যদি আপনার উতরে যায় বন্ধ হয়ে যাবে। এটা শুধু এটার ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার অটোমেটিক বন্ধ হবে। ওকে, প্রত্যেকটা অটোমেটিক বন্ধ হবে। এবং কটলেসটা দেখেন কত চমৎকার। এই যে কটলেসটা যে কোনো জায়গায় বসে রাখবেন, বাচ্চাদের রিস্ক নেই, এটা ভিতরে হাত যাবে না, কোনো শর্ট করবে না, হট হবে না, কোনো সাইড এফেক্ট নেই। এটাকে বসায় দিবেন, চা হয়ে গেল, ওটা বন্ধ হয়ে গেল। এটাকে নিয়ে এবার বাগানে খান, বারান্দায় খান, আপনার টেবিলে খান, যেখানে খান খাইতে পারবেন। সুন্দর চাটা আপনি করে খেতে পারবেন, কফি করে খেতে পারবেন। এটা রেট দিবে একবার ধামাকা, যেহেতু এটা শীত চলে আসলে কিন্তু এটা 1500-1800 টাকা এগুলো দাম হয়ে যাবে। যারা এই ভিডিওটা দেখতেছেন, শর্ট জলদি অর্ডারগুলো করবেন। আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ আমরা আজকের যে রেটটা দেখতেছেন ভিডিও থেকে, এই রেটটাই দিব। এই রেটটি আপনি পাবেন। এটা দাম থাকবে মাত্র, এই চারটা কালারই আছে। যখন যে কালার থাকবে, কিন্তু বাইরের প্রোডাক্ট ভাই সবসময় অ্যাভেলেবেল কালার থাকে না। যতক্ষণ যে আগে অর্ডার করবেন, সে আগের কালার নিতে পারবেন, পছন্দ কালার নিতে পারবেন। তো এটা রেট দিব মাত্র অনলি 1250 টাকা। 1250 এই যে চারটা কালার দেখতেছেন, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা সাদা, একটা ব্ল্যাক, একটা গ্রে কালার, একটা হলো বেগুনি কালার। যে কালারটা লাগে আপনারা বলবেন। যারা আগে অর্ডার করবেন তাদের কালার মেনশন পাবেন, যারা পরে অর্ডার করবেন হয়তো বা কালার আমরা অনেক সময় দিতে নাও পারতে পারি, কারণ কালারটা তো এখানে তৈরি হয় না, বাইরে থেকে আসে। তো তারপর আসেন আমরা আরেকটা দেখাবো, 0.8। এটাও নিয়ে আমার ব্র্যান্ডের, সেম একই কাজ। এই যে এখানে একটু দেখাবো, এটা পুশ করলে এটা খুলে যাবে, খুব সুন্দর। এটাও আপনি লাগিয়ে রাখতে পারবো। যে কটলেসটা ওখানে থাকতেছে, ওখান থেকে কটলেসের দুইটা কালার, হোয়াইট এবং ব্ল্যাক। এটা যারা নেবেন, এটা নিতে পারবেন অনলি 1350 টাকায়। ওকে, 1350 টাকায় 0.8 নিতে পারবেন, সেম স্টাইলই হবে। তারপর এখানে আসি 1.5। এটা নোভা পেস্টিজ ব্র্যান্ডের 1.5। এটা পুশ করবেন, এটাও ঢাকনা খুলে যাবে। এটা এক পার্ট স্টিলের। হ্যাঁ, আচ্ছা। এটাও আপনার যারা নেবেন, রেঞ্জটা কম হবে, যেহেতু ছোটোর তুলনায় বড়টা রেঞ্জ কম হবে। যারা যদি একটু কম প্রাইসে চান, তারা এটা নিতে পারবেন। 1 বছরের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি হবে, ফুললি ওয়ারেন্টি থাকবে 1 বছরের, ফুললি ওয়ারেন্টি 1 বছর থাকবে। এটার দাম থাকবে মাত্র আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা। আচ্ছা, এটাও আপনি এরকম একটা কটলেস পাবেন, এটা হয়ে যাবে। ওয়ারেন্টি আছে, ফুললি 1 বছরের ওয়ারেন্টি থাকবে। ওকে, ঠিক আছে, আপনার মেমো পাবেন সাথে। তারপর আসি আমরা, এটারই বড় সাইজটা আছে, নোভা ব্র্যান্ডের 1.8 লিটার। এটাও সেম সিস্টেম, এই যে চাপ দেবো, এটা খুলে গেল। এটার ভিতরে আমরা চাইলে হাত ঢুকে ওয়াশ করতে পারবো, ডিম সিদ্ধ দিতে পারবো, সবই করতে পারবো। এটাকে আবার চাপ দিব, লক লেগে গেছে, এটাও অটোমেটিক হয়ে যাবে। এটার দাম থাকবে 1350 টাকা। ওকে, তারপরে দেখেন পেস্টিজের আরেকটা চমৎকার কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা রেড কালার। যার যেটা লাগবে, এটা ডাবল কপারিং করা, ডাবল স্টিল।
একটু দেখাই দিব। এটা ভিতরে স্টিল, বাইরেও স্টিল থাকবে, ডাবল স্টিল। এটা হালকা গরম লাগবে, মানে বেশি একটা গরম লাগবে না, ডাবল প্রোটেকশনের জন্য। এটা অটোমেটিক হবে। এটা রেট থাকবে আপনার 1450 টাকা, যেটাই নেন 1450 টাকা থাকবে। তারপর এখানে দেখবো একটা নোভা ব্র্যান্ড ট্রান্সপারেন্ট গ্লাস, ট্রান্সপারেন্ট গ্লাস। এটা কিন্তু এখান থেকে বাতিগুলো জ্বলবে চারদিক থেকে। আর চাটা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হবে। নবীনা ব্র্যান্ডের। এটা আপনার গার্ডেন পয়েন্ট লিমিটেড একটা ব্র্যান্ডের, সিজিএল ব্র্যান্ডের। হ্যাঁ, তো এটা যারা নেবেন, এটাও কটলেসটা আছে সেম ভাবেই, কোনো রিস্ক থাকবে না। এটা অটোমেটিক হয়ে যাবে। এটার দাম থাকবে মাত্র 2500 টাকা। ওকে, অনলি 2500 টাকা। মিয়াকো ব্র্যান্ড, পরিচিত ব্র্যান্ড, এটাও নিতে পারেন। এটাও আপনার সেম সিস্টেমই, এটাও ডাবল প্রোটেকশন, স্টিল এবং ফাইবার। চাকা খাবেন না। এটা যারা নেবেন 2050 টাকা পড়বে। এটারও কালার হবে, আমরা কালার যখন যেটা থাকে দিব। এটা ব্লু কালার হয়, একটা অ্যাশ কালার হয়, একটা হলো রেড কালার। তো আমরা এটা নেবেন 2050 টাকা। ওকে, তারপরে যে মিয়াকোর আরেকটা আসছে নতুন ডাবল প্রোটেকশন, এটাকে আপনার চাইলে এভাবে খুলতে পারবেন। সরি, এটার লক সিস্টেম আছে, যে এখানে বন্ধ করলাম, এই যে চিপ দিব উঠে যাবে। ঠিক আছে, এটার আবার হাত ঢুকে কাজ করতে পারবো। ঠিক আছে, এটাও খুব সুন্দর ডাবল স্টিলের। এটা নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার 2350 টাকা। 2350। এগুলো কিন্তু রেট কিন্তু ভাই, গরমটা একটু কমলে, শীতটা পড়ে গেলে এটা রেট কিন্তু আপনার 3232 টাকা এরকম রেট হয়ে যাবে। যারাই নেবেন সহজ যদি অর্ডার করুন, যত স্টকে আছে, আমরা নেক্সট ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আপনারা নিতে পারবেন মাত্র 2350 টাকায়। ওকে, তারপরে মিয়াকোর আরেকটা দেখেন, খুব চমৎকার। এটা ফাইবার বডি, এটা পুশ করব, এটা খুলে নিব। এটা ফাইবার বডি, হ্যাঁ, বাটি কয়েল। এগুলো চাইলে 1 কাপ চাও, প্রত্যেকটা 1 কাপ চাও করতে পারবেন, 2 কাপ করলে 2 কাপ করতে পারবেন, হাফ কেজি করলে হাফ কেজি করবেন, 1 কেজি করলে 1 কেজি করবেন। এটার হলো সাইজটা হলো 1.8 লিটার। এটাও আপনার কটলেস সিস্টেম, অটোমেটিক হবে। এই যে সুইচটা দিয়ে দিব, কাজ হয়ে যাবে, এটা অটো উঠে যাবে, ধরতে হবে না। এটা যারা নেবেন, এটা নিতে পারবেন। রেট থাকবে মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা থাকবে এটা রেট। আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম শুল্ক মূল্যে, পাইকারি রেটে খুচরা কিনতে পারবেন। খেয়াল রাখবেন আপনারা এটা। আর যত দ্রুত পারেন আপনারা আগে অর্ডার করবেন, আগে পাবেন, এবং এই রেটে নিতে পারবেন যতক্ষণ স্টকে আছে। ঠিক আছে, আচ্ছা, অর্ডার করার সিস্টেম একদম ইজি সিস্টেম। এটা নিউ ভাই কুকারিজ ভাই, এখানে কোনো ভেজাল নাই। এখানে আসার জন্য যদি কেউ চান, এটা ঢাকা নিউ মার্কেট, সবার পরিচিত মার্কেট। কাঁচা বাজারের সামনে আসলেই আপনি পশ্চিম পাশে 20 ভবনের, এটা হলো নিচতলায় ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই নিউ ভাই কুকারিজটা পেয়ে যাবেন। আর এখানে কাশিম কুকারিজও আছে, আমাদের দুইটা শপে আপনারা নাম্বার আছে এখানে। এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এগুলো ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে। এইগুলোতে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, নগদ বিকাশের 1000 টাকা বা 500 টাকা বিকাশ করে দিবেন। বাদ বাকি টাকাটা আপনার হোম ডেলিভারি ঘরে যেয়ে বসে পাইবেন। এটা হলো কুরিয়ার খরচটা আপনাদের দিয়ে দিতে হবে। ঠিক আছে, আর এটা আপনারা বাকি প্রোডাক্টটা পেয়ে আপনারা কুরিয়ারের লোকের কাছেই পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ইলেকট্রিক ক্যাটেল নিতে চান, অবশ্যই কিন্তু এই ভিডিওর প্রাইজিং অনুযায়ী পারচেস করতে চাইলে খুব দ্রুত অর্ডার করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।